ফাইনালি অনেক কষ্টে ভিড় ঠেলে ঠেলে হ্যালো গাইজ, আমার চ্যানেলে আবার তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের একটা খুব খুব সুন্দর ব্লগ দিতে চলেছি আমি, তোমরা সবাই খুব খুশি হবে দেখে। তো দেখো, আমি শ্যামনগর স্টেশনে চলে এসেছি এবং ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। ট্রেনে উঠে পড়েছি। আমি এই বান্ধবীটার সাথে যাচ্ছি ওদের বাড়ি মেছেদা, ঠিক আছে। তো আমরা শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি। এবার আমরা যাব হাওড়ার বাসের দিকে। হাওড়ায় বাসে করে যাব, দেন ওখান থেকে ধরবো আমরা ট্রেন, ঠিক আছে। তো দেখো, বাসে আমরা বসে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের হাওড়া স্টেশন যাওয়ার আগের হাওড়া ব্রিজ। কতটা সুন্দর কলকাতা হতে পারে বিকেলে বেরোলেই বোঝা যায়। তো আমরা দেখো বাসে করে যাচ্ছি আর চারিদিকটা কত সুন্দর। তো আমরা এবার পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে, পেয়ে গেছিলাম। আর এই দেখো আমাদের হাওড়া স্টেশন, আমরা পৌঁছে গেছি এবং কিছু স্ট্রিট ফুড খাই। তো আমরা দুজন দুটো রোল নিয়ে খেতে খেতে এনজয় করলাম। আর সাথে নিয়ে নিলাম মুড়ি, ছোলা ভাজা আর হচ্ছে চপ, আলুর চপ আর পেঁয়াজি, ঠিক আছে। তো নিয়ে আমরা ভেতরে প্রবেশ করে গেলাম। তো ট্রেন কত নম্বরে আমাদের 13-15 ওই চিনি না, মানে হাওড়া স্টেশন চিনি, বাট কত নম্বর প্ল্যাটফর্মে কি কোন ট্রেন আসবে কিভাবে যাব সেটা ওই জানে। তো আমি ওর পেছন পেছন যেতে লাগলাম। তো আমাদের ট্রেন দেখো চলে এসেছে 13 নম্বর প্ল্যাটফর্মে। ছিল সেদিনকে পুরো বোঝা যাচ্ছিল। আর এটা হচ্ছে রূপনারায়ণ নদীর উপর থেকে আমরা যাচ্ছি, ঠিক আছে। তো সেটা যে নদী, ওপরে ব্রিজ, অ্যান্ড তারপর ট্রেনে করে আমরা যাচ্ছি। তো এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মেছেদা স্টেশনে। মেছেদা স্টেশনে নামার পর স্টেশনটা খুবই পরিষ্কার এবং শান্ত, ঠিক আছে। তো ওদের বাড়ি যাচ্ছি যখন কিছু নিয়ে যেতে হবে। তো চলে গেলাম মেছেদা বাজারে। সেখান থেকে আমি কিছু ফল নিলাম এবং এটা হচ্ছে মেছেদা বাস স্ট্যান্ড, ঠিক আছে। পুরোটা দেখো, এখান থেকেও তোমরা মানে বাস ধরেও তোমরা আসতে পারবে। আমাদের ব্যারাকপুর থেকেও পুরো একদম ডিরেক্ট। কটায় খেলা আছে? কটা মানে কতগুলো? কটা? একটাও মেলেনি। যাই হোক, তারপরে একটা ক্যাডবেরি নিয়ে চলে আসলাম, কারণ ওর দাদার ছেলে আছে। তো এটা দেখো ওদের বাড়ি, যেহেতু গ্রামের বাড়ি, খুবই বড় আর অনেকটা জায়গা জুড়ে বাড়ি। আর হচ্ছে অনেকগুলো ঘর ওদের, বেশ আমার তো ভালোই লাগলো। ওটা তো ঠাকুমা, মানে দারুণ একটা ফিলিংস, একটা খুব ভালো লাগার জায়গা হলো এটা। তো ভালোই লাগলো। তাও বেড়াতে হবে, তাই তো? দাদার ছেলে। তো আমরা রাতে ঠান্ডা অ্যাকচুয়ালি আমরা ভাত নিয়ে বসে পড়েছি। অনেক মেনু, অনেক, কিন্তু সব নিরামিষ। বলে দেবে যে বাড়িতে পুজো সবই নিরামিষ, সেটা বলে দেবো। তো দেখো ওদের বাড়িতে নিরামিষ হয়েছে, কারণ পরে দেখতে পাবে ওদের বাড়িতে হচ্ছে। তো এবার স্টার্ট করছি খাওয়া। খুব বড় বাড়ি। তো পরের দিন সকাল দেখো আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। মুড়ি, মেদিনীপুরের ট্রেন্ডিং খাবার। এই যে মেদিনীপুরের ট্রেন্ডিং খাবার। এটা বাটি দাও তোমার। মুড়ি, ছোলা ভাজা, আলু ভাজা, লঙ্কা নিয়ে এসো এই দুটো, মানে কি বলবো, এত কিপটা কবে থেকে হলে? হ্যাঁ, কাকিমা সকাল সকাল ভেজে দিয়েছে। আর তোমাদের দেখাবো ওদের অনেক বড় ছাদ আছে, ঠিক আছে। এখানে মাটির উনুন আছে। যে কাকিমা দেখো সকাল সকাল সব একবারে ভেজে টেজে রেডি করে দিয়েছে। আর আমরা দেখি খাই, খেয়ে আবার একটা স্পেশাল জায়গায় যাবো।
কি সকালবেলা চা ঝুরমুড়ি কি করছিস তুই? এই সকালে আমরা এরকম ওইটা দিয়ে আসি এসে ট্রেন ধরতে হবে স্কুলে যাওয়ার জন্য। তো আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও নিয়ে যাবো। সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি, ঠিক আছে? শুধু ফলো করে চলো চলো আমরা চলে আসলাম খিরাই। এটা নাকি খুবই একটা সুন্দর জায়গা শুনেছি। এত ভিড় এখানে, এত ভিড়। তো তোমাদেরকে বলে দিই, স্টেশনে নেমলে তোমরা অটো বা এই যে দেখছো এই মারুতি ভ্যানগুলো করে তোমরা আসতে পারো, বা তোমরা হেঁটেও আসতে পারো। হাঁটতে অনেকটা কষ্ট হয়, ঠিক আছে? অনেকটাই দূর মনে হয়, তো তোমরা ওটা করেও আসতে পারো বা হেঁটে। তো ফাইনালি আমরা পৌঁছালাম অনেক কষ্টে। পেছনটা দেখো। তো এইবার আমরা চলো মেলায় প্রবেশ করি। দেখো দুদিকেই সুন্দর দোকান দেওয়া রয়েছে, খাবারের দোকান, জিনিসপত্র কেনার, সাজার জিনিসের দোকান, অনেক কিছু দোকান রয়েছে। আর এই দিনকে ছিল সানডে, আর ছিল প্রচুর ভিড়, ছিল প্রচুর ভিড়, মানে তুমি এক পা ফেললে আর এক পা ফেলার জায়গা তুমি পাবে না। তো আর ছিল সেরকম রোদ, মানে এটা যে শীতকাল বোঝাই যাচ্ছিল না। আমাদের এত গরম লাগছিল আর এত রোদে কষ্ট হচ্ছিল সেদিনকে। মানে তোমরা একটু যখন ফাঁকা থাকবে সেই সময়টা দেখার চেষ্টা করো। বল, এতটা হেঁটে এসে এত গরম লেগে গেছে যে আমাদের আইসক্রিম খেতে আমরা বাধ্য হচ্ছি, এত রোদ। পাশে এটা দেখো আলু গাছ, আলু লাগানো হয়েছে। আর আমরাও সেই ফুলের কি বলে ওটাকে, ফাইনালি অনেক কষ্টে ভিড় ঠেলে ঠেলে। তো অনেক বড় এরিয়া জুড়ে এই ফুল বাগান করা হয়েছে। আর বেশিরভাগই হচ্ছে তোমার গাঁদা ফুল, আর অন্য ফুলও রয়েছে, কিন্তু বেশিরভাগ হচ্ছে গাঁদা ফুল। দেখো দেখতে পারবে তোমরা বিভিন্ন রঙের, হলুদ আর গাঁদা ফুল কি রঙের হয় সাধারণত দু রকমেরই হয়ে থাকে আমার মনে হয়। তো সেরকমই হচ্ছে গাঁদা ফুলে পুরো ভরিয়ে দিয়েছে। আর এই দেখো আমরাও মুকুট কিনতে চলে আসলাম, ঠিক আছে? ফুল বাগানে এসেছি, মুকুট তো পরতেই হবে। রাজকুমারী সেজে নিলাম ফুলের দেশে এসে। চলো এবার। তো গাঁদা ফুলের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের কিছু কিছু ফুল লাগানো হয়েছে। দেখো সেগুলো আমি চেষ্টা করেছি এই ভিড়ের মাঝখানেও তোমাদের জন্য ভিডিওটা করে নিয়ে আসার। আর এখানে দেখো বেগুন গাছ, ফুলকপি গাছ, ওলকপি গাছ এগুলোও লাগানো হয়েছে দর্শকদের জন্য, ঠিক আছে? আর বেগুন গাছগুলো মানে খুবই সুন্দরভাবে তরতাজা একদম বেগুন। তো ফাইনালি আমরা এবার বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড রোদ, গরম আর প্রচণ্ড ভিড় আজকে, ঠিক আছে? তো এইটুকুই ঘুরতে পারলাম। দেখো বেরোনোর পথেও দেখো রয়েছে গাছ, গাছই গাছ, ফুলই ফুল, ফুলই ফুল, সুন্দর একটা জায়গা। কিন্তু এই জায়গা যেরকম সুন্দর সেরকম মানুষজন আসছে, নোংরা করছে, চলে যাচ্ছে, মানে যে যেরকমভাবে মিসইউজ করছে, ফুল ছিঁড়ছে, মানে আর এখানে কোনো এন্ট্রি ফি নেই, তো তো ওই জন্য আরও বেশি ভালো। আর দেখো এখানকার বিখ্যাত যে বড়ি, গয়নার বড়ি, সেটা হচ্ছে আমরা কিনলাম, মানে আমার বান্ধবী কিনলো আমাকে স্পেশালি খাওয়াবে বলে। তো আমরা ট্রেন ধরলাম, ওদের পুজোর যে অনুষ্ঠান ছিল, মানে পুরো উঠোন জুড়ে পুজো হচ্ছে।
এটা হচ্ছে নেক্সট দিনের সকাল, মানে হচ্ছে আমরা ওদের বাড়িতে 1.5 দিন মতন থেকেছিলাম। তো দেখো ওদের পাশেই ধানের জমি আছে, সেখানে কি সুন্দর ধান বোনা হচ্ছে। আর এই যে কাকিমা মাটির উনুনে আমাদের পিঠে ভেজে খাওয়াবে এখন, ঠিক আছে। তো এই যে কাকিমা হচ্ছে সমস্ত সরঞ্জাম নিয়ে চলে এসেছে নিচ থেকে ওপর থেকে নিচ শুরু করছে আমাদেরকে খাওয়াবে বলে। তো দেখো কাকিমা কি সুন্দর করে চালের গুঁড়োটাকে গুলিয়ে নিয়েছে, নিয়ে বেশ কড়াইয়ের মধ্যে সুন্দর করে দিয়ে দিল। এই পিঠাটার নাম আমি জানি না কি, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি অতটা মিষ্টি পছন্দ করি না, তো ওই জন্য পিঠেটির নাম আমি অত ভালো জানি না, কিন্তু এই পিঠেটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তো সকাল সকাল গুড় দিয়ে পিঠে খেলাম আমরা। আর এর সাথে তোমার ছিল পাটিসাপটা। ওহ, জাস্ট জমে গেছিল আমাদের সকালের ব্রেকফাস্টটা। গুড মর্নিং, আজকে দ্বিতীয় দিন। আর আজকে আমরা দেখো আমাদের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। কি ব্রেকফাস্ট দেখো, সরু চাকলি পিঠা, গুড় আর পাটিসাপটা। ঠিক আছে তাহলে আমরা খাই। সকাল সকাল পিঠে। দারুণ দারুণ। তাহলে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম। দুপুরের লাঞ্চ করেছি, করে আমরা বেরিয়ে পড়লাম এরপর বাড়ি ফির। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি, আমাদের ঘোরা শেষ। মেছেদা টাটা, এবার যার যার বাড়ি। কেমন লাগলো দুদিন ঘুরে? কি মা, আমার বাড়িতে এসে তোমার কেমন লাগলো সেটা বলো। আমার সাথে ঘুরে তোর কেমন লাগলো সেটা বলো। আবার সেই নদী দেখো, যাওয়ার পথে নদী, ফেরার পথে নদী। তো ব্রিজের ওপর দিকে যেতে খুবই দারুণ লাগছে। আর নিচে নদী, ওপরে ট্রেনে করে আমরা যাচ্ছি, দুপাশে ভিউ সুন্দর, অত্যন্ত খুবই গাইস। আমি দেখো বাড়ি চলে এসেছি, ভীষণ ভীষণ এনজয় করলাম এই দুদিন, অনেক ঘুরলাম, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, শেয়ার করো আর লাইক করো। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করো। এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। তো আবার দেখা করছি অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। টাটা।